সমুদ্রের ধারে এক জেলে প্রতিদিন জাল ফেলত। একদিন হঠাৎ তার জালে ধরা পড়ল এক সুন্দর জলপরী। কিন্তু জেলে তাকে আঘাত না করে ছেড়ে দিল। জলপরী অবাক হয়ে বলল, তুমি মানুষ হয়েও দয়া করেছ, আমি তোমার বন্ধু হতে চাই। এরপর থেকে প্রতিদিন ভোরে জেলে সমুদ্রের ধারে আসত, জলপরী ঢেউ ভেঙে দেখা দিত। তারা গল্প করত, হাসত, স্বপ্ন শেয়ার করত। জেলে শিখল সমুদ্রের গোপন রহস্য, আর জলপরী জানল মানুষের ভালোবাসা কাকে বলে।